মেসেঞ্জারে এই রিংটোন শুনতে শুনতে কি আপনি বিরক্ত? তাহলে আজকের ভিডিওতে আমরা শিখে নিই কীভাবে মেসেঞ্জারে এই রিংটোনটি আমরা চেঞ্জ করব। সেটি চেঞ্জ করার জন্য প্রথম মেসেঞ্জারে যাব। মেসেঞ্জারে যাওয়ার পর থ্রি লাইনসে ক্লিক করব। থ্রি লাইনসে ক্লিক করার পর উপরে ডান পাশ থেকে এই সেটিং আইকনে ক্লিক করব। তারপর নোটিফিকেশান অ্যান্ড সাউন্ডে ক্লিক করব। এখানে রিংটোন অপশন থেকে আমরা আমাদের পছন্দের রিংটোনটি চয়েস করে নিব। এই তো হয়ে গেল রিংটোন চেঞ্জ। এখন থেকে আর মেসেঞ্জারে সেই বিরক্তিকর রিংটোনটি আমাদের শুনতে হবে না। এরকম সুন্দর সুন্দর টিপস পেতে হলে আমার আইডিকে ফলো দিয়ে রাখুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।